এই যে আমি উম্মে সারিয়া জান্নাত আজকে জাতীয় চিড়িয়াখানায় ঘুরতে এসেছে, তাই না? মিরপুর চিড়িয়াখানায়, তাই না? আমি এম করতা টাটা দাও, এম করো, একটা হাত দেখাও। হ্যাঁ, এই যে হরিণ দেখছে আমার আম্মি এখন। ব্রাইটনেস কম কেন আমার ফোনে? ওখানে ওরা কি করে বলো তো না? ওরা গাছ কাট। আম্মু সারিয়া জান্নাত। হরিণ শুয়ে রয়েছে। ওরা চিপস খায় না, না? চিপস খায়, রাইতে খায়। পশু পাখি রাখতে হবে। খেলা করবা? চলো আমরা এখন বাদ দেখতে এই যে ভাই, এই যে হলুদ ভাই, একটু ওইদিকে আসেন আপনি। আপনারা পলিথিন নিয়ে গান ঢুকছেন, আমরা মাইকিং করতেছি, আপনারা কি শুনতেছেন না? সবগুলো রেখে দাও। উম্মে সারিয়া জান্নাত গুটি গুটি পায়ে এখন চিড়িয়াখানার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। সারিয়া জান্নাত, লুক এট মি। সেই ফাস্ট অনেক দূরে যাবে। কাছ থেকে কোনো খাবার গ্রহণ করবেন না। খাবার প্রবেশ মূল্য 50 টাকা। দূরবর্তীতে উঠতে বছরে টিকিট লাগবে। বানরের হাত ধুয়ে দেন, নাহলে পাখির রকম চলো চলো। এই বড় ভিডিও করো না, 2 মিনিট 1 মিনিট 2 মিনিট